আমার কাছে একটা এমপ্লিফায়ার এসছে। এটার সমস্যা হচ্ছে অনেক লাইন দিলে অনেক নয়েজ হচ্ছে। এটা মূলত স্লো ট্রানজিস্টার 4টা নিচে সার্কিট দিয়ে করানো হয়েছে। এটা এমপ্লিফায়ারটিতে লাইন দিয়ে দেখি শব্দটা আপনাদের একটু শোনানোর চেষ্টা করি যে লাইন দেওয়ার পরে স্পিকারে কীরকম সাউন্ড আসে। এই যে এরকম ফর ফর একটা শব্দ শোনা যাচ্ছে। এটি এখন আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। এই এমপ্লিফায়ারটিতে একটু ভালো মন্দের বেস সার্কিট লাগানো আছে। আমি একটি সাধারণ বেস সার্কিট লাগিয়ে এই সাউন্ডটি মানে এই নয়েজটি ক্লিয়ার করার চেষ্টা করব। সাধারণ একটি বেস সার্কিট লাগাইছি আমি, তবে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বেস সার্কিটে যে ট্রান্সফরমার দিয়ে ভোল্টেজ দেবেন সেই ট্রান্সফরমারের সঙ্গে যেন আপনার কুলিং ফ্যানের লাইন দেওয়া না থাকে, এবং বেস সার্কিটে অডিও লাইন যেই তার দিয়ে টানবেন সেটা যেন হেডের তার হয়, তাহলে আপনার নয়েজটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। দেখছেন আমি এখন অডিও চেক করছি, অডিও এখানে ঠিক আছে। এখন এই বেস সার্কিটটা এখন আমি এমপ্লিফায়ারের ভিতর সেট করব। এমপ্লিফায়ারটি রেডি হয়ে গেছে। দেখুন আমি ভলিউম বাড়িয়ে দিচ্ছি, ব্লুটুথ কানেক্ট করা আছে। এরপরও দেখেন কোনো নয়েজ আপনারা শুনতে পাবেন না, কোনো নয়েজ নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে নয়েজ ক্লিয়ার করবেন। মতো আপনি আপনার ক্যাপাসিটরের গ্রাউন্ড আপনার এমপ্লিফায়ারের বডির গ্রাউন্ডে লাগাই দিবেন। দ্বিতীয়ত আপনার যে অডিও তার আছে তারটা আপনি চেষ্টা করবেন সবসময় হেডের তার ব্যবহার করার জন্য, তারে অনেক নয়েজ ক্লিয়ার করে। এই দুটোই কাজ করে দেখবেন, ইনশাল্লাহ আপনার এমপ্লিফায়ারের নয়েজ অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে।